গাইজ ওয়েলকাম ব্যাক টু মাই নিউ ভিডিও। তো গাইজ আজকে আমি আমার দাদা আর বাবা তিনজন মিলে যাচ্ছি গাড়ি আনতে। নতুন গাড়ি নেওয়ার ইচ্ছা ছিল, তো আজকে ডেলিভারি আছে তো গাড়ির। তো দেখতেই পাচ্ছ এখানে গাড়ি আনতে চলে এসেছি। দাদারা অলরেডি গাড়ি রেডি করে রেখেছে, বেলুন বেঁধে রেখেছে, তোমাদের দেখাচ্ছি। তো গাইজ গাড়িটা কেমন লাগছে, লুকটা তোমরা কমেন্টে জানাবে। তো রাতের বেলা ভালো করে দেখা যাচ্ছে না, কালকে গাইজ গাড়ি পুজো হবে, বাড়ি গিয়ে তোমাদের দেখাও ভালো করে। তো এখন দাদারা কথা বলছে, দাদা আর বাবা। আমি এখানে দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছি তোমাদের জন্য, তোমরা দেখতেই পাচ্ছ, তোমাদের ভিডিওতে সব কিছু দেখাচ্ছি। তো দুজন দাদা অলরেডি গাড়ি পুছাপুছি করছে, নতুন গাড়ি তো শোরুমে ছিল, তার জন্য একটু পুছাপুছি করছে। তো একটু গাড়িটা স্টার্ট মারবো না, অলরেডি চাবিটা ঘুরিয়ে দেখবো। তো দেখি একদম সেরা লুক লাগছে রাতের বেলা, তো অন্ধকারে। তো দিনের বেলা তোমাদের দেখাবো যখন আমি গাড়ি পুজো হবে বাড়িতে, তো বাড়িতে গিয়ে তোমাদের সব কিছু দেখাবো, আরও ভিডিও বানিয়ে নেক্সট ভিডিওতে। তো এখন বেশি রাত করবো না, অনেক রাত হয়ে গেছে, 11:30টার উপরে হয়ে গেছে। তাই বাবা বললো বাড়ি চল, বেশি টাইমের এখানে দিয়ে লাভ নেই। তো ফাইনালি দেখতে পাচ্ছ আমরা বাড়ি যাচ্ছি, বাবা গাড়ি নিয়ে যাচ্ছে, আর শোরুমের ম্যানেজার কথা বলছে বাবার সাথে, আর একজন যাবে গাড়িতে, তো বাবার বন্ধু হয়। তো এখন ওই গাড়িতে বসবে, তারপর আমরা বসছে দেখতেই পাচ্ছ। তারপর বাবা গাড়ি নিয়ে যাবে বাড়ির দিকে রওনা। তো ম্যানেজার লাগিয়ে দিল। তারপর এবার চলো আমরা বাড়ি যাই, বাড়ির দিকে। তো বাড়িতে গিয়ে রাস্তায় পেট্রোল পাম্প ছিল, পেট্রোল নিলাম। তো দেখতে পাচ্ছ গাড়িতে পেট্রোল যাচ্ছে। তো পেট্রোলওয়ালা অলরেডি পেট্রোল দিচ্ছে গাড়িতে। তো প্রচুর পরিমাণে পেট্রোল খায় গাড়ি, যেহেতু কিছু করার নেই। তো এখন পেট্রোল দেখাই তোমাদের। এইখানে গাড়িটার মিডিলের সামনের চাকার পেছনেই আছে পেট্রোলের জায়গা। তো সব গাড়িতে সব সেম জায়গায় থাকে না, এটা সামনের চাকার একটু পিছনে আছে। তো গাইজ গাড়ি যখন পুজো হবে নেক্সট ভিডিওতে তোমাদের সেটা বানিয়ে দেখাবো। আজকে গাইজ অন্ধকারে গাড়ি ভালো করে দেখা যাচ্ছে না, দিনের বেলা যখন গাড়ি পুজো হবে আরও ভালো করে ভিডিও বানিয়ে তোমাদের পাঠাবো, পোস্ট করব, তোমরা দেখবে। আজকের জন্য এতটাই, থ্যাঙ্কস ফর ওয়াচিং।